যার চারপাশে ছিল নানা কোন প্রাণীর ভিড়। এই পুকুরে বাস করত ব্যাঙ বাবু হাঁসমা ও তার তিনটি ছানা। একটা বড় মাছ ধরার বকা, কিছু ছোট ছোট রঙিন মাছ। প্রতিদিন সকাল হলে হাঁসমা তার তিনটি ছানাকে নিয়ে পুকুরে গোসল করতে নামতেন। ছানাগুলো খেলে খেলে ডানা ঝাপটাতো আর ক্যাক ক্যাক শব্দ করত। ব্যাঙ বাবু এক কোণে বসে টিপ দিয়ে মাছি ধরতো। সে ছিল ভীষণ মজার, দারুণ কথা বলতো ছড়া ছড়া করে। বকের ছিল একটা শখ, পুকুরে ছোট্ট মাছ খাওয়া, কিন্তু সে কখনো হাঁস ছানাদের দিকে তাকাতো না। সবাই তাকে বলতো ভদ্রবক, সে বলতো ছোটদের সঙ্গে খেলি, খাই না কখনো ভাই। একদিন সকালে দেখা গেল একটা কচ্ছপ আর দুটো চিংড়ি পুকুরে এসেছে নতুন অতিথি হয়ে। সবাই মিলে তাদের স্বাগত জানা। ব্যাঙ বাবুকে পুকুর পাড়ে বেজে উঠেছে বাঁশি। নতুন বন্ধু এসেছে, হাসি হাসি হাসি। সেই দিনটা হয়ে গেল এক জলময় উৎসব। পুকুরে শুরু হলো পানি রেস, বুদবুদের খেলা আর মাছি ধরো প্রতিযোগিতা। বকের মাথায় বসে ছোট্ট ছানারা স্লাইড খেললো। ব্যাঙ বাবু চালালো কচ্ছপকে নিয়ে পানির নৌকা। শেষে সূর্য ডুবে গেলে সবাই একসাথে গাইলো, আমরা পুকুরের বন্ধু ভাই, ভালোবাসি মজার খেলাধুলা তাই। সেই থেকে জলবনের পুকুরটা শুধু এক জায়গা নয়, তা ছিল বন্ধুত্বের রাজ্য। ব্যাঙ বাবু এক কোণে বসে জিভ দিয়ে মাছি ধরতো। সে ছিল ভীষণ মজার, কারণ কথা বলতো ছড়া ছড়া করে। বকের ছিল একটা শখ, পুকুরে ছোট্ট মাছ খাওয়া, কিন্তু সে কখনো হাঁস ছানাদের দিকে তাকাতো না। সবাই তাকে বলতো ভদ্রবক, সে বলতো ছোটদের সঙ্গে খেলি, খাই না কখনো ভাই, কিন্তু সে কখনো হাঁস। সে ছিল ভীষণ মজার, কারণ কথা বলতো ছড়া ছড়া খরা খরা করে। তাকাতো বলতো বলতো ছড়া ছড়া। সে বলতো ছোটদের সঙ্গে খেলি, খাই না কখনো ভাই, খাই না কখনো ভাই। হাসি হাসি না হাসি হাসি। ছোটদের সঙ্গে খেলে, খাই না কখনো ভাই। সেই দিনটা হয়ে গেল এক জলময় উৎসব। পুকুরে শুরু হলো পানির রেস, বুদবুদের খেলা আর মাছি ধরো প্রতিযোগিতা। বকের মাথায় বসে এক ছিল টুনটুন, সে ছিল গ্রামের এক হাসি খুশি ছেলে। সকালে ঘুম থেকে উঠে সে ছুটে চলে যেত পুকুর পাড়ে, তার প্রিয় জায়গা। একদিন টুনটুন হাতে নিল মাছ ধরার ছিপ, পড়লো সবুজ টুপি আর হলুদ বুট। সে গিয়ে বসলো পাথরের উপর, পাশেই ডাঙায় বসে মিটিমিটি হাসছিল এক সবুজ ব্যাঙ, নাম তার গাঙা। আজ তোমার ভাগ্যে বড় মাছ আছে বলে হাসলো গাঙা। টুনটুন বলল তাই নাকি, দেখা যাক, আর ছিপ ফেলে দিল পানিতে।
অবাক করার মতো ব্যাপার হলো পানির নিচে এক সোনালি মাছ ঘুরে বেড়াচ্ছিল, যার গায়ে ছিল রঙিন ঝিলমিল লাশ। তার নাম রুমি, সে ছিল জাদুকর মাছ। রুমি ভাবলো এই ছেলে তো মজার, তাকে একটা উপহার দিই। এইদিকে পুকুরে খেলা করছিল হাঁস টানা, আর তার তিনটি মিষ্টি ছানা, পানা টানা সানা। তারা ফুলের উপর নাচছিল, খেলছিল, গোল গোল চলত রঙ্গ। হঠাৎ আকাশ থেকে উড়ে এলো চারটি রঙিন ড্রাগন ফ্লাই, যারা গান গাইছিল। পুকুরে পাখি, পুকুরে ফুল, খুশির ঢেউয়ে নাচে জল। গান শুনে গ্যাঙ্গা ব্যাঙ লাফিয়ে উঠলো এই পুকুরটা কি আজ কোন বিশেষ দিন। ঠিক তখনই রুমি মাছ ভেসে উঠলো, বললো আজ আমার জন্মদিন। যারা বন্ধুত্ব করে তাদের জন্য আমি এনেছি ম্যাজিক। সে একে একে সবাইকে দিল এক একটি জলজ মুক্ত, যা তাদের হাসিকে আরো উজ্জ্বল করে তুলল। টুন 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 বলল ধন্যবাদ রুমি, আমরা সবাই আজ থেকে পুকুর বন্ধু। আর পুকুর পাড়ে শুরু হলো এক আনন্দের উৎসব, গানের, নাচের আর বন্ধুত্বের। আনন্দের উৎসব, গানের, নাচের আর বন্ধুত্বের। বনের ঠিক মাঝখানে ছিল একটা বিশাল গাছ, সেই গাছের ডালে বসে থাকতো এক দুষ্টু আর মজার পান্ডা, যার নাম টুনটুন। টুনটুনের শখ ছিল আকাশ ছোঁয়া, রোজ সে গাছের এক একটা ডালে উঠে বসে সূর্যের দিকে তাকিয়ে বলতো, একদিন ঠিক আকাশে উড়বো আমি, মেঘের ওপর দিয়ে। পাশের বাদর মিঙ্কু হেসে বলতো, পান্ডারা ওরে না টুনটুন, ওরা গড়া গগরি খায়। কিন্তু টুনটুন তম্বার নয়, সে বাঁশ খেতে খেতে নিজের জন্য বানিয়ে ফেললো এক অদ্ভুত যন্ত্র। পাতা উড়ন্ত বড় বড় পাতা দিয়ে ডানা বানালো, গাছের ফুল দিয়ে সাজালো, আর বানালো নিজের পিঠে বাঁধার জন্য দড়ির বেল্ট। শেষমেশ এক বিকেলে সূর্য ডুবে যাওয়া ঠিক আগে টুনটুন গাছের একদম চূড়ায় উঠলো। সবাই চিৎকার করে বলল, না টুনটুন পড়ে যাবি। কিন্তু টুনটুন হেসে বলল, আকাশ ছোঁয়ায় রোজ সে গায়ে বাই। টুনটুন উঠে বলল, একটা ডালে উড়েছিলাম তো। মিঙ্কু বলল, তো বই তো পাগল। আর টুনটুন হেসে বলল, সে লাফ দিল এক মুহূর্তের জন্য। সে ভেবেছিল সে উঠছে, কিন্তু সে ফুরফুর করে ঘুরতে ঘুরতে নিচে পড়লো এক ঝোপের ওপর। সবাই তো উড়ে এলো, কেউ হাসে কেউ ভয় পায়। টুনটুন উঠে বলল, দেখেছো একটু ভয় উড়েছিলাম তো। মিঙ্কু বলল, তুই তো পাগল। আর টুনটুন হেসে বলল, স্বপ্ন দেখা বান্দাদের পাগলামি একটু বেশি হয়। যারা স্বপ্ন দেখে
তারা একদিন আকাশ ছুঁয়েছে, হোক না সে পান্ডা। একদিন গরম রোদে ভাইরা মিলে খুললো মশলা বার্গার হাট। বার্গার ছিল বড় বড় মচমচে, লেটুস পেঁয়াজে ভরা। সবাই বললো ওরে বা কাপের বার্গার তো সুপারস্টার। হঠাৎ আকাশে মেঘ করলো, ছুঁই ছুঁই করে এলো বৃষ্টি। হলুদ রঙের ছোট্ট চড়ুই পাখিটা কাঁপে কাঁদতে দোকানের পাশে দাঁড়িয়ে বলল, আমার কোনো টাকা নেই, তবু একটু খেতে মন চায়। কুকুরটা বলল, তোর চোখে পানি দেখে আমার পাখা ভিজে গেল, আয় একটা বার্গার খা। হাসি মুখে দিনটা কাটাই চড়ুই অবাক, সে তো ভাবতেই পারেনি বৃষ্টি দিনে এমন হৃদয় খুঁজে পাবে। চড়ুই হেসে উঠে বলল, তোমরা শুধু বার্গার নয়, আজ আমায় ভালোবাসাও দিলে। আকাশের মেঘ তখন হাসতে হাসতে বলল, বন্ধুত্বে কখনো দাম লাগে না। ভালোবাসা টাকা দেখে হয় না, মন দেখে হয়। ও হঠাৎ আকাশে মেঘ করলো, ছুঁই ছুঁই করে এলো বৃষ্টি। হলুদ রঙের ছোট্ট চড়ুই পাখিটা কাঁদতে কাঁদতে দোকানের পাশে দাঁড়িয়ে বলল, মা বলল, আমার কোনো টাকা নেই, তবু একটু খেতে মন চায়। কাকুটু বলল, তোর চোখে পানি দেখে আমার পাখা ভিজে গেল, আয় একটা বার্গার খা। হাসি মুখে দিনটা কাটায় চড়ুই অবাক, সে তো ভাবতেই পারেনি বৃষ্টি দিনে এমন হৃদয় খুঁজে পাবে। চড়ুই হেসে উঠে বলল, তোমরা শুধু বার্গার নয়, আজ আমায় ভালোবাসাও দিলে। আকাশে মেঘ তখন হাসতে হাসতে বলল, বন্ধুত্বে কখনো দাম লাগে না। ভালোবাসা টাকা দেখে হয় না, মন দেখে হয়। ও ভালোবাসা টাকা দেখে হয় না, মন দেখে হয়। এক গরম গ্রীষ্মের দুপুর, সূর্য যেন মাথার উপর আগুন ঢালছে, গাছের পাতাগুলো ঝুলে গেছে আর পাখিরা চুপচাপ। সেই সময় দূর আকাশ থেকে উড়ে এলো কাক মামা, ওর নাম ছিল কালু কাক। কালু অনেক দূর থেকে উড়ে এসেছে, খুব পিপাসা পেয়েছে। হঠাৎ সে দেখলো মাঠের মাঝে পড়ে আছে একটা মাটির হাড়ি। হাড়ের মুখ খোলা, কিন্তু পানি একেবারে নিচে, ঠোঁট ঢুকিয়েও পানি পায় না। কালু ভাবলো, এই হাড়ির পানি তো অনেক নিচে, কি করি?
ছোট ছোট পাথর কুড়িয়ে আনতে লাগলো, একটার পর একটা সে ফেলে দিল হাড়ির ভেতর। একটু পর সে দেখলো জলটা ধীরে ধীরে উঠে আসছে, সব পাথর ফালার পর হাড়ির মুখে চলে এলো ঠান্ডা জল। কালো ঠোঁট ডুবিয়ে তৃপ্তির সঙ্গে জল খেলো। তৃপ্তি ঠেকুর তুলে আকাশের দিকে তাকিয়ে পড়ল, বুদ্ধি থাকলে পথ হয় জলের পথ। তারপর শুরু গেল নতুন অভিযানে, নতুন গল্পে। তারপর শুরু গেল নতুন অভিযানে, নতুন গল্পে। দীপু ছিল একে দুষ্টু কৌতূহলী বালক, সে থাকতো জঙ্গলে ঠিক ধারে বাবার সঙ্গে কাঠের কুটিরে। যখন একটি কুটির জঙ্গলের পাশে বসে থাকা কৌতূহলী ছোট ছেলে দীপু, পেছনে ঘন গাছপালা। একদিন হঠাৎ সে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে লেগে যায় ঘন সবুজ পাতার মধ্যে। একে ছোট ছেলে জঙ্গলের ভেতরে হাঁটছে, সবুজ পাতায় চারদিক থেকে আছে হালকা রোদ উঠছে। সেই সময় দীপুর সামনে এসে দাঁড়ায় একটি ছোট হাতি, তার নাম মিলি। কার্টুন স্টাইলের ছোট হাতি দাঁড়িয়ে আছে দীপুর সামনে, দুজনেই অবাক হয়ে একে অপরকে দেখছে। মিলি ছিল অন্যরকম, সে কথা বলতে পারতো, তার ছিল এক বিশেষ বন্ধু রঙিন তোতা পাখি টুট্টু। টুট্টু ছোট হাতি ইলি কথা বলছে, আর তার মাথার ওপর বসে আছে রঙিন তোতা পাখি টুট্টু। টুট্টু জানলো জঙ্গলে প্রতিটি গোপন পথ, আর ইলি ছিল সবার প্রিয় সাহসী বন্ধু। পাখি পাখায় ওরে ইলি হাঁটছে, পশুরা হাসছে, নমস্কার করছে। তারা দীপুকে নিয়ে শুরু করলো এক দুর্ধর্ষ অভিযান, জঙ্গলের সুর খুঁজে পাওয়ার মিশন। ছোট ছেলে হাতি তোতা পাখি জঙ্গলে রওনা দিচ্ছে, পেছনে পাহাড় সামনে ঝর্ণা। জানা গেল এক পুরনো গুহায় লুকানো আছে এক যন্ত্র, যা বাজালে জঙ্গল গে ওঠে। তোতা পাখি গাইছে, তারা পাহাড় বেয়ে উঠছে নিচে সাপের গুহা, দীপুর ভয়ে ভাঙছে। অবশেষে তারা পৌঁছে গেল গুহায়, ইলি তার সুর দিয়ে টেনে পার করলো বাদ্যযন্ত্রটা। তোতা পাখি গাইছে, তারা পাহাড় বেয়ে উঠছে নিচে সাপের গুহা, দীপুর ভয়ে ভাঙছে। অবশেষে
যন্ত্রণা। ইলি সুর দিয়ে প্রাচীন বাদ্যযন্ত্র তুলে আনছে, চারপাশে ঝিলিক আলো। পিকু যখন সেই যন্ত্র বাজালো, পুরো জঙ্গল আলোয় ভরে গেল, পশু পাখি নাচতে লাগলো আনন্দে। একটি ঘন সবুজ জঙ্গলের মাঝে ছিল এক পুরনো বট গাছ। সেই গাছে বাসা বেঁধে থাকতো সারস দম্পতি, বাবা সারস শুভ আর মা সারস মেঘলা। আর তাদের দুটি ছানা টুকটুকি ও টুকনু। ছোট ছানা দুটোর সবচেয়ে প্রিয় কাজ ছিল আকাশের দিকে তাকিয়ে কল্পনা করা। একদিন টুকটুকি জিজ্ঞেস করলো, মা আমরা কবে আকাশে উড়বো? মেঘলা হেসে বলল, যেদিন তোমার ডানায় সাহস থাকবে, সেদিন আকাশও তোমার জন্য ছোট হয়ে যাবে। টুকনু কিন্তু খুব ভীতু ছিল, সে ভাবতো পালক গুলা একটু নরম, আমি যদি পড়ে যাই। শুভ বাবা প্রতিদিন ডানায় সাবধানোর অনুশীলন করাতে ধীরে ধীরে টুকটুকি অনেক সাহসী হয়ে উঠলো। একদিন সে বলল, আমি আজই উড়বো। টুকটুকি ডানা মেলে দিল, প্রথমবারেই সে একটু উড়তে পারলো। মা বাবা খুশিতে ডানায় ডালি দিলে, টুকনু একদম অবাক। সেদিন রাতে টুকটুকি টুকনুকে বলল, তুইও পারবি ভাই, শুধু ভয় পাস না, আমি পাশে থাকবো। পরের দিন টুকনুও সাহস করে ডানা মেললো। প্রথমে লাফ দিল, পরে যাচ্ছিল, কিন্তু হঠাৎ মেঘলা মাথাকে ধরে ফেললে। তৃতীয়বারে সে নিজে থেকে ভেসে উঠলো আকাশে। আনন্দে সে চেঁচিয়ে উঠলো, আমি উড়ছি, আমি উড়ছি। তারপর থেকে আকাশটা যেন আর আগের মতো ছিল না। চারটি শ্বাস একসাথে উড়ে বেড়াতো, ডানায় ভর করে ভালোবাসার শ্বাসে করা। ভয় পেলে উড়া যায় না, সাহস পেলে আকাশও থামে না। টুকনু কিন্তু খুব ভীতু ছিল, সে ভাবতো পালক গুলা একটু নরম, আমি যদি পড়ে যাই। শুভ বাবা প্রতিদিন টানা সাবধানোর অনুশীলন করাতেন। ধীরে ধীরে টুকটুকি অনেক সাহসী হয়ে উঠলো। একদিন সে বলল, আমি আজই উড়বো। টুকটুকি ডানা মেলে দিল, প্রথমবারে সে একটু উড়তে পারলো। মা বাবা খুশিতে ডানায় বাড়ি দিলেন। টুকনু একদম অবাক। একদিন সকালে সূর্যের আলোতে নদীর ধারে সবাই মিলে জড়ো হলো। সিংহরাজ বললেন, গ্রীষ্মকাল শুরু হয়েছে, এই নদী আমাদের জীবনের উৎস। চলো সবাই মিলে নদী পরিষ্কার করি, আর তারপর উদযাপন করি জল উৎসব। সবাই খুশিতে রাজি হলো। মতি হাতি হরনাথ তার সুর দিয়ে নদীর ধার ছাড়লো।
জিরাফা গাছে উঁচু ডাল থেকে শুকনো পাতা নামিয়ে আনলো। চিলা চেপড়া হরিণী স্নেহা নদীর পাথরগুলো ছকে করলো। চিরা তো পান্টু বানর কাছে চলে রঙিন ফানুস ঝুলালো। দুপুরে শুরু হলো জল উৎসব, নদীতে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়লো। পানি ছিটিয়ে গান গেয়ে আনন্দে ভেসে উঠলো পুরো জঙ্গল। জিরাফা লম্বু করলো, প্রকৃতির যত্ন নিলেই আমরা আনন্দে বাঁচতে পারি। Oh no, oh no, সবাই সবাই খুশিতে রাজি হলো। দোল উৎসব সবাই একসাথে বললো, ঝনঝনে নদী প্রাণের সুর, ভালোবাসি তোমায় আমরা সব প্রাণপুর। সেই থেকে প্রতি বছর জঙ্গলে হয় জল উৎসব, প্রকৃতিকে ভালোবাসার উৎসব। সবাই খুশিতে রাজি হলো। দোল উৎসব, দোল উৎসব, সবাই খুশিতে রাজি হলো। দোল উৎসব, দোল উৎসব, হাতি হরণ তার সুর দিয়ে নদীর ধার ছাড়লো। জিরাফা গাছে উঁচু ডাল থেকে শুকনো পাতা নামিয়ে আনলো। জিব্রা আর হরিণী স্নেহা নদীর পাথরগুলো ছকে করলো। জিরাম তো বান্টু বানর গাছে চড়ে রঙিন ফানুস ঝুলালো। দুপুরে শুরু হলো জল উৎসব, নদীতে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়লো। পানি ছিটিয়ে গান গেয়ে আনন্দে ভেসে উঠলো পুরো জঙ্গল। জিরাফা লম্বু করলো, প্রকৃতির যত্ন মিলে আমরা আনন্দ বাঁচতে পারি। সবাই একসাথে বললো, ঝনঝনে নদী প্রাণের সুর, ভালোবাসি তোমায় আমরা সব প্রাণপুর। সেই থেকে প্রতি বছর জঙ্গলে হয় জল উৎসব, প্রকৃতিকে ভালোবাসার উৎসব। প্রকৃতিকে ভালোবাসার উৎসব। দোল উৎসব, সবাই খুশিতে রাজি হলো। দোল উৎসব, দোল উৎসব, প্রকৃতিকে ভালোবাসার উৎসব। দোল উৎসব,